আজকে আমরা একটি খামারের ছাগলের দাম জানাবো। একটা প্রশ্ন, আপনি খামার থেকে কেন ছাগল কিনবেন? উত্তর হলো একটাই, খামারের ছাগলকে ভ্যাকসিন দেওয়া হয়। যে কোনো অসুখ হলে সঙ্গে সঙ্গে তার চিকিৎসা করা হয় এবং গুরুত্বপূর্ণ হলো ছাগলকে সুষম খাদ্য খাওয়ানো হয় যাতে ছাগল অপুষ্টিতে না ভোগে। আপনি নিশ্চয়ই চাইবেন আপনার ছাগলটি যেন রোগাক্রান্ত না হয় এবং অপুষ্টিতে না ভোগে। আমরা পিঙ্কি অ্যাগ্রো খামারের ছাগলের দাম আপনাদের জানাবো, দেখুন। তো এখানে আমাদের কিছু বাচ্চা প্রোডাকশন হয়েছে এবং ছাগলের সংখ্যা একটু বৃদ্ধি পেয়েছে, আর আমরা আস্তে আস্তে একটু উন্নত জাতের দিকে যাব। ক্রস ছাগলও থাকবে আমাদের। আমরা এই জন্য নিয়াত করছি কিছু ছাগল আমরা ছেড়ে দেবো বাচ্চা সহ। এমনকি বাচ্চা ছাড়াও যদি কেউ বড় বাচ্চা নেয়, আমাদের 6 মাসের বাচ্চা আছে, 3 মাসের বাচ্চা আছে, 2 মাসের বাচ্চা আছে, কিছু পাঁঠা বাচ্চা আছে, 3-4 মাস বয়সী পাঁঠা বাচ্চাও আছে। তো কেউ ভিজিট করে এগুলো দেখতে চাইলে দেখে নিতে পারবেন। তা আপাতত আমরা কয়েকটা দেখাচ্ছি বাচ্চা সহ মা ছাগল। আচ্ছা, এই যে সামনে একটা ছাগল দেখতেছি, এটা যমুনাপাড়ি, এটা হরিয়ানা ক্রস। এটা 2 দাঁত বয়স। এটা সম্প্রতি বাচ্চাটা হয়েছে পাঁঠা বাচ্চা। এটা আজকে বয়স ওর 1 মাস 2 দিন হয়েছে। 1 মাস 2 দিন। এটা আমাদের নিজস্ব পাঁঠা দিয়ে ব্রিডিং করানো। তো বাচ্চাটা মনে হচ্ছে মেয়তিততার মতো বাচ্চাটা হয়েছে। বাচ্চাটা মেয়তিততা এবং এটা পাঁঠা বাচ্চা। এটা বয়স 1 মাস 2 দিন হয়েছে আজকে। বাচ্চা সহ ছাগিটা আমরা 18,000 টাকা হলে দিয়ে দেবো। 18,000 হলে দিয়ে দিবেন, এটাই টার্গেট। আচ্ছা, দামাদামির সুযোগ আছে? দামাদামি করার সুযোগ আছে। আচ্ছা, এই ছাগলটার বয়স? এটা 2 দাঁত। 2 দাঁত বয়স। এটা আসলে ক্রস ছাগল। দেখতে মনে হচ্ছে শিরোহী ক্রস। এটার বাচ্চা দুটো হয়েছে। সামনে দাও, এটাকে সরো, এই বাচ্চাটাকে সরো। বাচ্চাটা চলে গেল যে। এটা 6 দাঁত বয়স। 6 দাঁত বয়স। এই দুটো বাচ্চা? এটার বাচ্চা এই দুটো পাঠা বাচ্চা। একটা ছাগলের 2টা বাচ্চা হয়েছে, দুটো বাচ্চা হয়েছে, দুটাই পাঠা। এদেরও বয়স 1 মাস হয়েছে আজকে। 1 মাস, পুরো 1 মাস। বাচ্চা খাওয়ার পরও 1/2 লিটার দুধ হয়। এর বাট খুব বড়। আচ্ছা, এই 2টা বাচ্চা সহকারে এটার প্রাইস কিরকম যাচ্ছে? এটার প্রাইস হবে আনুমানিক 25,000। দামাদামি করার সুযোগ আছে। 2টা বাচ্চা সহ? 2টা পাঠা বাচ্চা। 2টা পাঠা বাচ্চা সহ 25,000 টাকা। জি। দামাদামির সুযোগ আছে। আচ্ছা, এই পাশে আরেকটা ছাগল দেখতেছি। এই বাচ্চাটা নিয়ে আসো তো। এটা ক্রস। মিউটিততার ক্রস। হ্যাঁ। এটা কয় দাঁত? এটাও 6 দাঁত। 6 দাঁত। বাচ্চা কোনটা? এটার বাচ্চা একটা। এটার বাচ্চা এইটা? এটার বাচ্চা পাঠা বাচ্চা। বাচ্চাটা তোতাপুরি ক্রস হয়েছে। এটা তোতাপুরির ক্রস হয়েছে। বাচ্চাটার বয়স বেশি না, 1.5 মাস। 1.5 মাস বয়স। 1.5 মাস, হ্যাঁ। আচ্ছা, তাহলে এইটার প্রাইস কিরকম রাখছেন? এটা মা এবং বাচ্চা সহ দিলে আমরা 35,000 টাকা নেব। 35,000? পাঠাটার দাম বেশি তো। তাহলে দামাদামির সুযোগ আছে? দামাদামির সুযোগ আছে, কেউ পরিদর্শন করে চাইলে দর করে দেখতে পারবে। পিপিআর করা আছে। পিপিআর আমরা গত ডিসেম্বরে দিছিলাম। 6 মাসের মতো হয়েছে। 6 মাস পর দেওয়া যায়, আবার কেউ যদি মনে করে যে আরও দেরি করে দেবে তাও চলে। কেউ 1 বছর পরও দেয়। এটা অফিসিয়াল নিয়ম হলে 1 বছর পরে দেওয়া, কিন্তু 6 মাস পরে দেওয়া বেটার। আচ্ছা, সেক্ষেত্রে তো আপনার সুস্থ ছাগল পাচ্ছে এখন সুস্থ, এবং আমরা এই সপ্তাহে পিপিআর এবং খুরা রোগের ভ্যাকসিনটা করব ইনশাল্লাহ। আর কৃমির ওষুধ দেওয়া আছে 2 মাস আগে। আবার এই সপ্তাহে কৃমির ওষুধ আমরা দেবো। হ্যাঁ, মানে আপনার এখান থেকে কিনলে তাহলে সুস্থ সবল ছাগলগুলো পাবে। আমরা পুরা ভ্যাকসিন এবং পিপিআর এই সপ্তাহে করব। আর ওই গলা ব্যথার যে এফএমডি বলে সেটাও আমরা করব। আচ্ছা, গটপক্সের টিকা অনেকে দেয়, আবার দেয় না, এটা দেওয়া ভালো। আপাতত আমাদের গটপক্সের টিকা দেওয়া নাই।
আমরা হয়তো দিয়ে ফেলবো। আচ্ছা, আরো ছাগল আছে কিনা? আরও ছাগল আছে, এদিকে আরেকটা আছে, এটা হরিয়ানা ক্রস। এটা হরিয়ানার ক্রস। হরিয়ানা ক্রস বাচ্চা আছে সাথে? হ্যাঁ, দুইটা বাচ্চা। এই দুইটা বাচ্চা। বাচ্চা দুইটা কি কি আছে? বাচ্চা দুইটাই পাটি বাচ্চা। পাঠি হাইলন? দুইটাই পাটি বাচ্চা। দুইটাই পাঠি বাচ্চা। বাচ্চাগুলো কি আছে? এটা ক্রস ছাগলই আসছে। ক্রস। ছাগলটার দাঁত? এটা দেখতে হবে, একটু দেখে বলতে হবে। এটা 6 দাঁত। 6 দাঁত। 6 দাঁত। আচ্ছা, তাহলে বাচ্চা দুইটা সহই তো বিক্রি করবেন? হ্যাঁ। আচ্ছা, বাচ্চা দুইটা সহকারে তাহলে এটার প্রাইস রাখছেন কেমন? বাচ্চা দুটো শো এটা 22,000 দিলে দেওয়া যাবে। 22,000? হ্যাঁ, দুটো পাটি বাচ্চা। পাঠি বাচ্চা দুইটা সহ 22,000 টাকা হলে দিয়ে দিবেন। এর মা আবার গাভিন আছে। গাপ আছে? গাভ আছে। কতদিনের গাপ আছে এটা? এটা 1.5 মাস হতে পারে। বাচ্চাগুলো বয়স 2 মাসের উপরে হয়েছে তো। বাচ্চাগুলোর বয়স 2 মাসের উপরে। হ্যাঁ। আর ছাগলটা 1.5-2 মাস হবে গাপ 1.5 মাস। আছে। হ্যাঁ, আমাদের ছাগল বাচ্চা হওয়ার 15 দিন, 7 দিন 10 দিনের মধ্যেই গরম হয়ে আসে। আপনারা ব্রিড করান কোথায়? ব্রিড আমাদের নিজস্ব পাটা আছে। আমাদের এটা যমুনাপাড়ি ক্রস পাঠা আছে, এবং এই বাচ্চাগুলো দেখতেছেন আমাদের নিজস্ব পাটা দিয়ে ব্রিডিং করানো। বাচ্চার কোয়ালিটি এবং গ্রোথ। আচ্ছা, এই যে অনেকগুলো বাচ্চাও দেখতেছি আপনাদের এখানে, এই বাচ্চাগুলো বিক্রি করবেন কিনা? হ্যাঁ, বাচ্চা বিক্রি হবে। এটা মুন্ডি বাচ্চা। মুন্ডি বাচ্চা? এর মাও মুন্ডি। এর মাটাকে ধরে নিয়ে আসো তো। এটা মুন্ডি বাচ্চা? এটা মুন্ডি বাচ্চা, পাটি বাচ্চা। পাঠি হাইলন। এর মা আছে, এর মা ছাড়াও বিক্রি করা যাবে, কেউ মা সহ নিতে চাইলে না, দেওয়া এটা যাবে। তো এখন অনেক বড় হয়ে গেছে। অনেক বড় হয়ে গেছে। আচ্ছা, এই বাচ্চাটার প্রাইস কিরকম হবে? এটা একটা আনুমানিক যদি ধারণা দেন। এটা বাচ্চা 10,000 হলে দেওয়া যাবে। 10,000 হলে দেওয়া যাবে। এই যে এটার মা, এটা মুন্ডি। ও, এই ছাগলের বাচ্চা এটা? হ্যাঁ। আর বাচ্চা সহকারে হলে এটা প্রাইস কিরকম আসবে? বাচ্চা সহ হলে এটা 25,000 দেওয়া যাবে। 25,000? 25,000। আচ্ছা, তাহলে তো দামাদামি সুযোগ আছেই। হ্যাঁ, সুযোগ আছে। আর এর পাশে একটা আছে, এটার বাচ্চা দুটো নিয়ে আসো তো। হ্যাঁ, ওই দুটো। আচ্ছা, এটার দাঁত? এটা 6 দাঁত। 6 দাঁত। 6 দাঁত এটা। বিটলের ক্রস। বাচ্চা দুইটা কি কি আছে? বাচ্চা মা এটা ছাগি আর কি। দুইটাই হাইলন? দুইটা হাইল্যান্ড ছাগল ছাগি। দুইটাই বাচ্চাও ছাগি? ক্রস, বিটলের ক্রস হয়েছে। বিটলের ক্রস হয়েছে। আর বাচ্চার বয়স 2 মাসের কিছু বেশি। আর এটা 2 মাসের বেশি এটা বাচ্চাগুলোর বয়স? এটা ওই আগেরটার মতো, এটাও গাভিন আছে। এটা গাব আছে? মাস দেড়েক গাভিন আছে। 1.5 মাস হয়েছে গাপ? হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এটা প্রাইস কিরকম হলে দেবেন আসলে? এটা বাচ্চা দুটোর কোয়ালিটি ভালো, একটু বড় আর কি। এটা আমরা বাচ্চা সহ 30,000 চাচ্ছি। বাচ্চা সহ 30,000? 2 বাচ্চা সহ। আচ্ছা, আর যদি যেহেতু- বাচ্চা ছাড়া কেউ নেয় তাহলে 20,000। বাচ্চা ছাড়া নিলে এই গাব ছাগলটা 20,000। 20,000। আর যদি এই বাচ্চা দুইটা সহ নেয় তাহলে 30,000। 30,000। সাথে দামাদামি সুযোগটা তো থাকছেই। আছে, সুযোগ সামান্য কিছু আছে। কেউ লট আকারেও নিতে পারে, একসঙ্গে 2, 4, 5টাও নিতে পারে, সেক্ষেত্রে দাম কমাই দেবো আমরা। আমাদের আরও কিছু ওই পাঠা বাচ্চা আছে, ছোট ছোট পাঠায় 3-4 মাসের পাঠা বাচ্চা। এগুলো যদি কেউ নিতে চায়, সেগুলো কি বিক্রি করবেন? হ্যাঁ, বিক্রি একটু দেখান সেগুলো। ওই পাঠা বাচ্চাগুলো দেখো তো। ওই যে ওখানে একটা পাঠা আছে। হ্যাঁ, এটাও ক্রস ছাগল। এটা মিয়তি কুতার ক্রস। এটা মিউটি তো তার ক্রস? এটা বয়স 3 মাসের উপরে হয়েছে। 3 মাসের উপরে পাঠা বাচ্চা। আচ্ছা, এই বাচ্চা যদি কেউ নেয় এটার প্রাইস কিরকম রাখছেন আসলে? এটা পাঠা বাচ্চা হিসেবে একটু দাম বেশি, 12,000 দিলে দিয়ে দেবো আমরা। 12,000 হলে দিয়ে দেবেন? এটা বাচ্চা সহ 25,000 দিলে দিয়ে দেবো। পাঠা বাচ্চা। বাচ্চা সহ মা ছাগল এটা 25,000 হলে দিয়ে এটা দেবেন? গাভিন আছে। গাব আছে? এটা 2 মাসের বেশি গাভিন আছে। 2 মাসের বেশি? আমাদের এই পাঠা নিজস্ব পাঠা এটা। এই পাঠার ব্রিডিং সব ছাগল? ব্রিডিং, বাচ্চার কোয়ালিটি মোটামুটি ভালো আসছে সব। এই পাঠা দিয়ে ব্রিড করাইছেন? আপনার এই ছাগলগুলা যদি কেউ ক্রয় করতে চায় সেক্ষেত্রে আপনার তো যে অ্যাড্রেস দিচ্ছেন সেখানে আসলেও পাবে, পাশাপাশি আপনার নাম্বারটা আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। কেউ যদি চায় তাহলে সেখানে নাম্বার নিয়ে আপনার সঙ্গে যোগাযোগ করবে। শিওর শিওর। আমার নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে।